হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি ডক্টর চন্দ্রকান্ত। আজ আপনাদের কাশি অর্থাৎ ঘর ঘরে কাশি বা খুকখুকে কাশি বা কাশির সময় খুব কফ বেরোচ্ছে বা সাঁই সাঁই শব্দ হচ্ছে, তো এই সময় এই অবস্থায় কিভাবে ট্রিটমেন্ট হবে, কি কি ঘরোয়া প্রতিকার, কি কি নিয়ম মানবেন, আজকে সে বিষয়ে আলোচনা করব। যারা দীর্ঘদিন কাশির সমস্যা ভুগছেন, ভিডিওটি ভালো করে দেখুন। চ্যানেলটি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করে যাক। তো কাশি হলে সাধারণত আমরা ওভার দ্য কাউন্টার মেডিসিন অর্থাৎ দোকান থেকে কিছু মেডিসিন সেটা আমরা কিনে খাই, যেমন মন্টেলুকাস্ট, এর সঙ্গে সঙ্গে লিভোসিট্রিজিন, একসাথে মন্টেক এলসি বা আরও নানা রকম কোম্পানির ওষুধ পাওয়া যায়। এই কম্বিনেশনটাকে আমরা কাশি হলে খাই। এছাড়াও এক্সপেক্টোরেন্ট ব্যবহার করতে পারি, যেটা কাশি যেটা শ্লেষ্মাকে পাতলা করে। এছাড়াও যদি ব্যাকটেরিয়া সংক্রমণ কাশির সাথে যদি কফের সাথে যদি হয়, তাহলে কিন্তু ডক্টররা অ্যান্টিবায়োটিক খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এছাড়াও হাঁপানি বা সিওপিডি রোগের জন্য তাদেরকে ব্রঙ্কোডাইলেটর বা কর্টিকোস্টেরয়েড দেওয়া হয়। এরপর হচ্ছে জীবনধারার পরিবর্তন, অর্থাৎ ধূমপান ত্যাগ করা, প্যাসিভ স্মোকিং থেকে বিরত থাকা। এছাড়াও বায়ু দূষণ এবং অ্যালার্জির মতো পরিবেশ থেকে দূরে থাকা। এবার আপনারা কখন ডাক্তার দেখাবেন? কাশি হলে সবাই তো ডাক্তার দেখায় না, বাট কখন ডাক্তার দেখাবেন? যখন কাশি 3 সপ্তাহের বেশি হলেও কমছে না, তখনই কিন্তু ডাক্তার দেখাতে হবে। এছাড়াও তীব্র শ্বাসকষ্ট, প্রচণ্ড ঠান্ডা, জ্বর, বুকে ব্যথা, তো এই সমস্ত কন্ডিশনে ইমিডিয়েট ডাক্তার দেখাতে হবে। এছাড়াও কিছু ঘরোয়া প্রতিকার রয়েছে, যেমন মধু এবং আদা, এই দুটো জিনিসকে আমরা ইউজ করতে পারি কাশির জন্য। এছাড়াও আরেকটা, সেটা হচ্ছে লবণ জল দিয়ে গার্গেল করা। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। শুধু তাই নয়, আপনারা ভেষজ চা খেতে পারেন, যেমন এখন ডিটক্স পাওয়া যায়। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে হাইড্রেটেড থাকতে হবে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। এছাড়াও এটা যেহেতু কফের কারণে কফের সমস্যা বেশি হচ্ছে, তাই আপনারা চেষ্টা করবেন যাতে ঠান্ডা কম লাগে, ঠান্ডা লাগা থেকে বিরত থাকবেন। এছাড়াও এরকম সমস্যা থাকলে অবশ্যই আপনারা এটাকে অবহেলা করবেন না, কারণ এর থেকে লাং ইনফেকশান এবং নিউমোনিয়া অবধি ডেভেলপ করতে পারে। এছাড়াও আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কফ সিরাপ খেতে হবে। খুব বেশি হলে কফ সিরাপ খেতে হবে, যেমন কফসিল, বেনেড্রিল, আরও নানা রকম কোম্পানির পাওয়া যায়। সেই সমস্ত কফ সিরাপগুলো আপনারা দিনে 2 বার খেতে পারেন। আরেকটা যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে ইনহেলেশন অফ দ্য ওয়াটার ভেপার, অর্থাৎ আপনাকে গরম জল করে সেই জলটাকে নাকের মধ্য দিয়ে ইনহেল করতে হবে, অর্থাৎ নাকের মধ্য দিয়ে টানতে হবে, সেই গরম ভাবটা টানতে হবে। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তো আজকে জানলেন যে ওয়েট কাপ, অর্থাৎ আমাদের যে কাশি হয় তখন কাফ বেরোয়, সেই সময় কীভাবে ট্রিটমেন্ট করবেন এবং কী কী ঘরোয়া পদ্ধতি অবলম্বন করবেন এবং কোন কোন কাফ সিরাপ আপনারা ইউজ করতে পারেন, আজকে সেটা জানলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।